আজকে আমি ডেমনস্ট্রেশন করব থোরাসিক স্পাইনের ক্যারোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট। ডিপ ব্রিথ, বুক ভরে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, বুক ভরে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। যেরকম থোরাসিকের ড্রপ টেবিলে কাজ করব, ড্রপ টেবিল করব, এটা বাইল্যাটারাল, বোথ সাইড। এটা বাটারফ্লাই টেকনিক। আমরা এখানে এশিয়ান ব্রিজ টেকনিকে যাব। লোয়ার থোরাসিকে ডিপ ব্রিথ, নিঃশ্বাস ছাড়ুন, ডিপ ব্রিথ, নিঃশ্বাস ছাড়ুন, রেস্ট। আবার ক্ষেত্রে ডিপ ব্রিথ, নিঃশ্বাস ছাড়ুন, ডিপ ব্রিথ, নিঃশ্বাস ছাড়ুন, ডিপ ব্রিথ, শ্বাস ছাড়ুন, বুক ভরে শ্বাস, শ্বাস ছাড়ুন, বুক ভরে শ্বাস, শ্বাস ছাড়ুন।